হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে হলো গিয়া সোমবার। তো অনেক দিন ধরে ইচ্ছা করতেছি একটু খিচুড়ি খাই। এই ঠান্ডা তো গেলই গিয়া, ঠান্ডাটা আর কয়দিন আছে, জানুয়ারি মাস তো শেষে। তো ভাবতেছি কালকে মঙ্গলবার, তেলে অল্প করে খিচুড়ি বানাবেন, কালকে নিরামিষ, তেল লেগে একটু বানাবো, শুধু এই বেলাটা লেগে, রাতের লেগে না। হ্যাঁ, তাই খিচুড়ি লেগে কী কী রেডি করছি, চল করে ধুইয়া একটু ভিজিয়ে রেখে দিছি। চাউলটা কম নিছি, ডালটা একটু বেশি নিছি। তারপরে সবজি তুমি একটু একটু বেশি না, সিম, গাজর, আলু, বাঁধাকপি, মটর, আমার যে মটরশুঁটি গাছ, আর এই যেটার কী কয়, এই যে শালগম, এটা একটা বেচ্চা ধুয়া রেখে দিছি, চাউল ভিজিয়ে ধুয়া রেখে দিছি। আর এখানে কাটছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। তাই এই যে কুকারে বানিয়ে নেবো, কুকারটা অল্প জল দিয়ে ধুয়ে নিছি। আর এখানে এখন কুকারটা গ্যাসটা অন করে এটাতে অল্প দিয়ে দিই। শুকনো মরিচ, স্ট্যান্ডটা ভেঙে গেছে না, বহুত অসুবিধা হয়, হাত দিয়ে করা যায় না। এটা ভালো করে একটু গরম হোক, তারপরে এগুলো দিয়ে দিন, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে চাউলটা দিয়ে ভালো করে। তারপরে টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দেবেন। টমেটোটা পরে দেবেন, চাউলটা দেবেন। তো কাঁচামরিচটা আমি গোটা গোটাই রাখছি, হ্যাঁ, মিডিলে ইয়ে করে নিয়ে কাটি দিই। যখন কাটলে আবার পোলাপান খেলে ঢালাবো না, ওটা নিয়ে কাটি দিই। একটু লাল লাল ভাজা হোক, পরে চাউলটি দিয়ে দেবেন। এমনি করে বহুত অসুবিধা হয় রে। আমি চাউলটি দিয়ে দিই, হলদি, লবণ যা লাগে সব দিয়ে দেবো। চলো একটা ধনিয়া গুঁড়া, হলদি, লবণ সব দিয়ে একলাগে মিক্স করে নিচ্ছি। একটা করে দেখাতে পারি না, কিন্তু তোমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, একটা হাত দিয়ে জিনিস দিব না, মোবাইল ধরে রাখুন। এটা লেগে অফ ক্যামেরাতে সব দিয়ে তারপর তুমি করে দেখাতে লাগে, ঠিক আছে। একটু ভাজা ভাজা হয় না, তারপর সবজিটা দিয়ে সব সবজি দিয়ে দিচ্ছি, টমেটো মটর যা যা কাটতে রাখছিলাম সব দিয়ে দিচ্ছি। একটু হালকা ভাজা করুন, তারপরে জল দিয়ে 2টা সিটি মেরে নেবো। একটু পাতলা করেই বানাবো। তো চলো একটু ভাজা করে নিই, তারপরে জল দিয়ে সিটি মারার পরে দেখাবো তোমার, ঠিক আছে। জল দেওয়াটা দেখাতে লাগবো না, দুটো জল দিতে লাগে, মানে অত জলটা দিয়ে দিই। এসে কারণ 2টা সিটি মারো, ব্যাস আমার খিচুড়ি রেডি। সুন্দর হয়েছে কালারটা, জানি না বানানোর পরে কেমন হইব। চলো সিটি মারলে খিচুড়ি হইতেছে, দেখো, ঠিক আছে। তো 2-3টা সিটি মারো, তারপরে আমু 2টা সিটি মারো, 2টা তারপরে খুলবো, খোলার পরে দেয়া চেহারাটা। আর আমার খিচুড়ি রেডি, দেখছো। এটারে হিলাই চিলাই লই না, সরি হিলাই নাড়াচাড়া করে নিই। একটু পাতলা করতে লাগছিল, একটু পাতলা করুন, আমি একটু পাতলা করুন। চলো রেডি, দেখছো। দেখতে তো সুন্দর হয়েছে, খাইতে কেমন হবে জানি না। যে থালি নিয়ে নিছি, এটাতে একটু পেঁয়াজ নেবো, আর কালকে একটু মাংস তরকারি আছে, এটা একটু নিয়ে আর মাংস তরকারি নিয়ে নিছি। চলো খাইয়া দেখি কেমন হয়েছে। টেস্ট হয়েছে, একটু লবণ কম হয়েছে, কিছু না, লবণ নিয়ে খাওয়া যাবো। চলো খাওয়া শেষ করি আজকের মতন। ভিডিওটা এখানে যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই বাই।